ধর্মরাজ, ধর্মরাজ, বাবা ধর্মরাজ। কি হয়েছে মা? বাবা ধর্মরাজ, আমার হয়েছে বয়স, হয়েছি বুড়ো, আজ আছি তো কাল নাই, বাঁচি কি মরি তার ঠিক নাই। বাবারে, তুই একটা বিবাহ কর, এই রাজ্যে একটা রানী আন বাবা। বিবাহ? না মা, আমি এখন বিবাহ করিব না, আমার বিবাহের বয়স হয় নাই মা। অমন করিস না বাবা, আমি কন্যা দেখেছি, বড়ই সুন্দর, গুণবতী, নাম তার কমলা সুন্দরী। ধান ঢোল আর আলোর রসনায় সাজিয়ে হয়ে গেল কমলা সুন্দরী আর ধর্মরাজের বিবাহ। বিবাহের বেশ কয়েক বছর পর কমলা সুন্দরী আর ধর্মরাজের কোল আলো করে আসে এক পুত্র সন্তান, নাম তার রঘুনাথ। রাজ্যময় আনন্দ ধরে না। রাজার কোলে এলো রাজপুত্র, রাজার কোলে এলো রাজপুত্র, খুশিতে মাতে যত প্রজা উজির গো, জ্ঞানী জ্ঞানী যত গুণী ডাকিয়া সবারে। রঘুনাথ নাম রাখিল রাজা কোলে রমানিকে রে। পুত্রের জন্মের কিছুদিন পরে একদিন রাজার মলিন বদন দেখে রানী জিজ্ঞেস করেন, স্বামী, কেন আপনার মুখ এত ভার, কেন আজ কপালে এত ভাঁজ, কি চিন্তায় ডুবে আছেন আপনি? রানী, কি বলিব তোমায়, কি বলিব আমি, চৈত্র মাসের খরায় রাজ্যে নাই পানি গেছে শুকিয়ে, তৃষ্ণায় বুক ফাটে, চাষের জমি কাঁদে, গোয়ালের গরু মরে, বাঁচাতে প্রজারে 9 দিন 9 রাত ধরি দেখি কাটিয়া, না পায় কেউ পানির কুল কিনারা। তবে কি উপায় স্বামী, কি উপায়? যে রাজ্যের দিঘিতে ওঠে না পানি, সে রাজ্যের রাজা ও তার বংশজের যায় নরকে। উপায় আছে রানী, উপায় আছে। বলছে এক পীর সাহেব, যদি এই রাজ্যের রানী দিঘির মাঝে নামি দেয় দিঘির পূজা, তবে নাকি উঠবে পানি, মিটবে এই রাজ্যের পিপাসা। রাজার কথা শুনি এবার আটকায় উঠে রানী, বুকের মধ্যে পুত্রের জড়াধরি ফেলে চোখের পানি। ক্ষণিক পরে পুত্রের কোলে রাখি রাজাও ছোটে রানীর পিছু, দেখে দিঘির মাঝে কমলার কালো চুল শুধু ভাসে। রাজা দিঘির পারে পুত্রের কোলে নিয়ে চিৎকারে ডাকে কমলারে, কমলা কমলা, তুমি কই গেলে, কই গেলে? শত সহস্র বছরের পুরনো ইতিহাস, ঐতিহ্য আর স্মৃতিতে বুঝতে আছে জেগে থাকা